আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের সবাইকে পাপেল এডুকেয়ার চ্যানেলে স্বাগতম। আচ্ছা, আজকে তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো থাম্বনেল থেকেও জেনে নিয়েছো, টাইটেল থেকেও জানো। তারপরেও আমি বলে দিচ্ছি, এই যে দেখো, দাখিল এবং এসএসসি ভোকেশনাল থেকে যারা পরীক্ষা দেবে 2022 সালে তাদের জন্য যে ট্রেডের বিষয়গুলো আছে সেই ট্রেডের বিষয়ে আমরা ট্রেড 1 এর আজকে সাজেশন দিব। আর বিষয়টা থাকবে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, এটার সুপার সাজেশন দিব। তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো তারা আমাদের চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। আর তোমরা যারা আমাদের চ্যানেল থেকে তোমরা যারা পরীক্ষা দেবা তাদের জন্য কিন্তু একটা স্পেশাল সুপার সাজেশন আয়োজন করা হয়েছে। আর এই সুপার সাজেশনটি কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো এই দুটি নাম্বার থেকে, যে কোনো একটি নাম্বারে 510 টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঠিয়ে তোমরা কল করো যে স্যার আমি টাকা পাঠিয়েছি, আমাকে সুপার সাজেশনটা কালেক্ট করতে দিন। ঠিক আছে, তখন আমরা তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো। আর আরেকটি কথা বলে রাখি, যারা 310 টাকা দিয়ে ভর্তি হবা বা 310 টাকা বিকাশ অথবা নগদে পাঠাবা তাদের জন্য শুধুমাত্র সুপার সাজেশন। ওকে, এই যে এতটুকু। আর অনলাইন প্রাইভেট প্রোগ্রাম এবং সুপার সাজেশন দুইটা মিলেই হবে 510 টাকা। আর পরীক্ষার মানদণ্ডটা কেমন হবে? যে কোনো বিভাগ থেকে মোট 30 নম্বরের উত্তর দিতে হবে। তার মানে তোমাদের গততে 60 মার্কের পরীক্ষা হতো, সেখান থেকে 50% অর্থাৎ 30 নম্বর উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নের উত্তর দেওয়া আছে, কেননা কারণ আমরা ইউটিউবে তোমাদেরকে দেখাবো জাস্ট ডেমো আকারে, বাট আমাদের পেইড যে সুপার সাজেশন সেটিতে কিন্তু অতি সংক্ষিপ্ত রচনামূলক সব কিছুই কিন্তু সুন্দরভাবে তোমাদের সামনে উত্তর দিয়ে তুলে ধরা আছে। তো দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্ত 3টি গ্রুপ কাটিং টুলের নাম উল্লেখ করো, 3টি স্লট কাটিং টুলসের নাম লিখো, 5টি সিজারিং টুলসের নাম লিখো, গলন বলতে কি বোঝায়, ভালো ওয়েল্ড বলতে কি বোঝায়। এবং আমরা কিন্তু সুন্দরভাবে তোমাদের জন্য প্রায় 20টি অতি সংক্ষিপ্ত দিয়েছি। আর আমাদের মেনেও প্রায় 20-25টি আছে। এগুলো ভালোভাবে পড়লে কিন্তু শতভাগ কমন আসবে। আর এটাও কিন্তু তোমরা যারা সাজেশন নিবা না তোমরাও কিন্তু এটা পড়তে পারো, টেনশন নাই। তবে একটু কষ্ট হবে, উত্তর খুঁজতে হবে। ঠিক আছে, আর এটার পিডিএফ ফাইল আর উত্তর সহ সবকিছু পেতে কিন্তু তোমরা টাকা পাঠিয়ে দ্রুত কল করো। আর এবার আসো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু উত্তর জাস্ট তোমাদেরকে দেখানোর ক্ষেত্রে দিয়েছি। তোমরা একটু খেয়াল করো, গ্রুপ ও স্লট কাটিং হ্যান্ড টুলসের নাম উল্লেখ করো, আমরা সুন্দরভাবে এখানে উল্লেখ করেছি। তারপরে ওয়েল্ডিং শপে দুর্ঘটনার কারণ কি, আমরা সুন্দরভাবে উত্তর দিয়েছি এখানে। তারপরে দেখো, উত্তম ওয়েল্ড জোরের বৈশিষ্ট্য সমূহ বর্ণনা করো, এখানে দিয়েছি। প্রায়ভাবে আমরা 6টা বর্ণনামূলক প্রশ্ন দিয়েছি, 6 থেকে 8টা, হ্যাঁ 6টা দিয়েছি, 7টা 8টা দিয়েছি। এখান থেকে আমরা জাস্ট তোমাদেরকে, হ্যাঁ এটা হলো রচনামূলক ছিল, সরি ওটা অতি সংক্ষিপ্ত ছিল। আর এটা হলো রচনামূলক। দেখতে পাচ্ছ তোমাদের জন্য কিন্তু প্রশ্ন উত্তর সহ দেওয়া হয়েছে। আর এই যে পিডিএফ ফাইলটা, এটা সম্পূর্ণ তোমরা পেতে কিন্তু এখনই টাকা পাঠিয়ে অথবা কল করে টাকা পাঠিয়ে তোমরা সাজেশনটি কালেক্ট করে নাও। এই সাজেশন সহ, টেটে সাজেশন সহ বিষয়ভিত্তিক প্রতিটা সাজেশন কিন্তু তোমরা আমাদের চ্যানেলে আমাদের কাছে পেয়ে যাবা। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ট্রেডের বা পরবর্তী নতুন স্পেশাল ভিডিও নিয়ে আমরা তোমাদের মাঝে হাজির হব, সেই সাথে তোমরা আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।